নমস্কার বন্ধুরা, রীতা গৌতম কিচেন গার্ডেনে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা তাদেরকে উদ্দেশ্য করে করছি যারা মনে করো বাগান করব কিন্তু পয়সার অভাবে তোমরা বাগান করতে পারো না। তোমরা মনে করো বাগান করতে গেলে দামি দামি টব আর বড় বড় গাছ লাগবে। একদমই না গো, বাগান করতে চাইলে তোমার কিচেন গার্ডেন তৈরি করতে চাইলে তুমি তোমার কিচেনের জিনিসগুলো দিয়েই করতে পারো। ঘরের অব্যবহৃত সে ঝুড়ি হোক, বালতি হোক, গামলা হোক, যেগুলো ফেটে গেছে ব্যবহার করার মতোই সেরকম জিনিসে বাগানের পাতা পচা সার দিয়ে আর সবজির খোসা দিয়েই কিন্তু তোমরা বাড়িতে আসা লঙ্কা, টমেটো, কুমড়ো এইগুলোর বীজ বসিয়ে দিলেই দেখবে তোমার সুন্দর একটা নিজের বাগান হয়ে গেছে। তারপর ধীরে ধীরে তুমি তোমার বাগানটাকে বাড়িয়ে নেবে, কোনো সমস্যা নেই। শুধু শুরু করাটাই হচ্ছে বড় কথা, জানো।